दिस इज राजेश, वेलकम टू आरडीएन स्टाडी। सो आज के टेट वन परीक्षार जो एनवायरनमेंट स्टाडिज थे प्लैंट्स एंड एनिमल्स अर्थात उद्भिद एवं प्राणी निये विस्तारित आलोचना करब और ये क्लसटी हे पार्ट टू। तो पार्ट वाने विस्तारित भावे जीव वैचित्र की जिनिस वास्तुतंत्र रूप प्रकृति अनुसारे वास्तुतंत्र हाँ तारपर एखाने गठन अनुसारे एगुलो निये विस्तारित आलोचना करेछिलाम एवं पाशापाशी आमरा प्राय 50 प्रश्न निये आलोचना करेछिलाम और तारे धारावाहिकताय आज के आमरा जे 50 आलोचना करेछिलाम तारपर थेके अर्थात 51 नम्बर थेके आलोचना करब एवं जेखाने 190 मतो प्रश्न रयेछे। तो 50 चले गेले आज के आमरा जे आलोचना करब प्राय 140 प्रश्न निये। तो अपनारा आशा करी भिडियो 10-12 मिनट बा 15 मिनट होबे तार मध्य अपनारा 140 प्रश्न देखते पारबेन बा जानते पारबेन बा आमादेर संगे आरडीएन स्टाडी चैनलेर साथे थाकले एगुलो पेये जाबेन। तो शुधुमात्र 10 एबं 15 प्रश्न आलोचना करे 1 घंटा समय नष्ट करा कोनो उद्देश्य नय, एटा दिये आपनार समय नष्ट होबे आर किछु ना। तो जेनो आपनादेर समयओ बाँचे एबं एकसंगे टपिक वाइज सिस्टेमेटिक प्रश्नगुलो पेये जान एकटा टपिक थेके, ताहले आपनारा आन्सार करते पारबेन आर एखान थेके एकटा प्रश्न ओखान थेके एकटा प्रश्न दिये लाइफे कोनो काजे आसे ना, एगुलो देखते भालो लागे किन्तु जीवनेर काजे सेइभाबे आसे ना। तो जखन जारा टेट 1-2 बा एसटीजीटी परीक्षा दिएछे तारा ए जिनिसटा एकदम एखन उपलब्धि करते पारबे। तो देखुन 51 नम्बर थेके आलोचना करछि, गाछेर खाद्य कारखाना हलो पाता। ताहले गाछेर खाद्य कारखाना कि? एटा होच्छे पाता। बन महोत्सव पालित हय 1-7 जुलाई। टमेटो उद्भिदेर जे फलटी उत्पन्न हय सेटी हलो बेरी जातीय। एटा मने हय एकबार त्रिपुरा टेट परीक्षार मध्ये एसेछे। वृक्षर नीचे कोनटी माटी थेके जल ओ पुष्टि एवं पाता थेके खाद्य परिवहन करे, एटा होच्छे वृक्षकांड। वर्ल्ड हेरिटेज कन्वेक्शन प्रतिष्ठित हय 1972 ख्रिस्टाब्दे। तारपर देखुन भारत महासागरे सुनामी होयेछिल 26 नवेम्बर 2004 ख्रिस्टाब्दे। नैशनल ग्रीन कर्पस एर जन एर अन्य नाम हलो इको क्लाब। इकोलजी पिरामिडर धारणा विख्यात करेछिलेन चार्ल्स एल्टन। सालोक संश्लेषणेर फले उत्पन्न हय कार्बोहाइड्रेट। पाइन गाचेर निर्जास थेके पावा जाय तारपिन तेल, भेरि इम्पर्टेंट। ग्रीन मोल्ड हलो पेनिसिलियम। तारपर देखुन 62 नम्बर रयेछे, एटा मूर्धन्य रेफ हबे पर्णवृत्त बानानटार मध्ये। उद्भिदेर पर्णवृत्त बा फाइलुड देखा जाए आकाशमणि। पत्रकंटक देखा जाए फणी मनसा बाबला एवं शियालकाटाई। अस्तानिक मूल सृष्टि होते पारे पाता खांड एवं शाखा थेके। पाता सृष्टिते कोन भाजककला अंशग्रहण करे, एटा होच्छे अग्रस्थ भाजककला। बृहत्तम वायरस हलो फक्स वायरस, भेरि इम्पर्टेंट। बृहत्तम वायरसेर नाम होच्छे फक्स वायरस। तो जरा नोट नेबें एगुलो पे जाबें माने टेट वनर, और जरा नेबें ना अपनारा लिखे रखते पारें। और जरा पीएस कैंडिडेट रयेछेन आपनादेरके बिनामूल्ये नोटगुलो देवा होबे, आपनारा विस्तारितभावे फोन करे जानते पारें। तो पृथिवीर बृहत्तम चिड़ियाखानार नाम हलो क्रूजार, जेटा दक्षिण आफ्रिकाते अवस्थित। सर्वप्रथम जीववैचित्र कथाटी व्यवहार करेछिलेन W.G. Rosen। W.G. Rosen प्रथम जैववैचित्र कथाटी व्यवहार करें 1985 ख्रीष्टाब्दे। प्राकृतिक वासस्थान बा निजस्व परिवेशे जैव वैचित्र संरक्षण के बला हय इनसिटु सम्पर्कित धारणा। इनसिटु की एक्सिटु की एगुलो किन्तु आगेर क्लासे विस्तारित आलोचना करेछि, आपनारा प्लेलिस्टे जाबेन चैनेले जाबेन तो जेखाने देखबेन कतगुलो सबसक्राइब आछे चैनेलेर। तो ई सबसक्राइबेर एखाने एकटा क्लिक करबेन देखबेन चले आसबे भिडियो प्लेलिस्ट अनेक किछु कम्यूनिटी अनेक किछु चले आसबे। आपनारा प्लेलिस्टे जाबेन गिये एखान थेके विस्तारितभावे देखते पारेन। रिओ डी जेनेरिओते गृहीत जैव वैचित्र्य संरक्षणेर सिद्धान्तसमूह कार्यकर हय 1993 ख्रिस्टाब्दे। हटस्पट की? एटा होच्छे इनसिटु सम्पर्कित धारणा। रजन ग्रंथि कोथाय अवस्थित? एटा होच्छे पाइन गाछेर पाताय ओ कांडे। भ्रूणमूल थेके उत्पन्न शाखा प्रशाखा जुक्त स्थायी मूलके बला हय प्रधान मूल बा स्थानिक मूल। शाखा प्रशाखा पाता फूल ओ फल समेत कांडके बला हय बीटकतंत्र। तारपर आमादेर काछे रयेछे उद्भिदेर कांड उत्पन्न हय
ব্রুনের ব্রুনমুকুল থেকে। উদ্ভিদের কাণ্ড সর্বদা ঊর্ধ্বমুখী অঙ্গ। কাণ্ড কত ধরনের হয়? সাধারণত দুই ধরনের, এটা হবে সবল, সকল না, আপনারা নূর যারা নেবেন এটা ঠিক করে নেবেন, এখানে আমি ঠিক করে দিচ্ছি সবল, ঠিক আছে, সবল, সকল হবে না, আবার বলছি সকল হবে না, সবল কাণ্ড এবং দুর্বল কাণ্ড। শালক সংশ্লেষে সক্ষম পাতাকে বলা হয় পল্লবপত্র। সবচেয়ে বড় মুকুল হলো এটা হচ্ছে বাঁধাকপি। একটি সম্পূর্ণ ফুলের কয়টি স্তবক থাকে? এখানে দেখুন আছে চারটি, তো এগুলো কি? বৃত্তি, দলমণ্ডল, পুংস্তবক এবং স্ত্রীস্তবক। জীবের শ্রেণীবিন্যাস প্রথম করেছিলেন অ্যারিস্টটল। ক্ষুদ্রতম বাস্তুতন্ত্রের নাম হলো একুরিয়াম। অনেক জায়গার মধ্যে সর জফলা আছে, হ্যাঁ, আকার তো দেখবেন এখানে এ দিয়ে হয়েছে, তো বানানটা সরই জফলাই হবে। তো বৃহত্তম বাস্তুতন্ত্রের নাম হচ্ছে বায়োস্পিয়ার। তারপর দেখুন মাঝারি আয়তনের বাস্তুতন্ত্রের নাম হচ্ছে মেসো ইকোসিস্টেম। বাস্তুতন্ত্রের একটি স্থানে সমগ্র প্রাণীকুলকে বলা হয়, এটা একটু দেখতে হবে, হ্যাঁ এটা একটু দেখে বলবো। বাস্তুতন্ত্রের একটি স্থানের সমগ্র উদ্ভিদকে বলা হয় ফ্লোরা, এটা বায়োম হবে আর কি, হ্যাঁ। বাস্তুতন্ত্রের শক্তির প্রবাহ ঘটে একটি না কোনটির মাধ্যমে, মানে বাস্তুতন্ত্রের শক্তির যে প্রবাহ এটি কোনটির মাধ্যমে ঘটে? উৎপাদকের মাধ্যমে ঘটে। উৎপাদক, খাদক, বিয়োজক কী জিনিস, সেগুলো কিন্তু আমরা আলোচনা করে নিয়েছি। পুকুর হলো একটি প্রাকৃতিক বাস্তুতন্ত্র। একটি অসম্পূর্ণ বাস্তুতন্ত্র হলো আর্দ্রভূমি। একটি বাস্তুতন্ত্রের চালিকা শক্তি হলো সৌরশক্তি। সিনকোনা গাছের কোন অংশ থেকে কুইনিন উৎপন্ন হয়? ছাল থেকে। বাঁশ হলো একটি ঘাস, এটা মনে হয় পরীক্ষার মধ্যে একবার এসেছিল। বীজ আছে কিন্তু কোনো ফল নেই, এরকম একটি গাছ হলো পাইন গাছ। তারপরে দেখুন শালক সংশ্লেষ প্রক্রিয়ায় সবচেয়ে বেশি সক্রিয় থাকে, শালক সংশ্লেষ প্রক্রিয়া সবচেয়ে বেশি সক্রিয় থাকে লাল আলোতে। সিত্রি উদ্ভিদের শালক সংশ্লেষ পদ্ধতির অন্ধকার দশা কোন রাসায়নিক পদার্থটি প্রথম স্থায়ীভাবে উৎপন্ন হয়? ত্রি, এটা মনে হয় পরীক্ষার মধ্যে এসেছিল একবার, 2016 সালে হয়তো বা। ত্রি, তারপর হচ্ছে ফসফোগ্লিসারিক অ্যাসিড। তৈগা একটি শব্দ, এটা রাশিয়ান, মানে তৈগা একটি কী শব্দ? রাশিয়ান শব্দ। তৈগায়ের অর্থ হচ্ছে বসন্তকালীন বনভূমি। ট্যাশমল দেখা যায় কে গাছে, উপপত্রক থাকে এমন একটি গাছ হচ্ছে শিম গাছ। তারপর হচ্ছে দেখুন যেসব উদ্ভিদের কাণ্ড দুর্বল ও নরম হয় তাকে বলা হয় বিরুদ বা হবস। শালক সংশ্লেষ কী ধরনের পুষ্টি প্রক্রিয়া? এটা হচ্ছে সবজী পুষ্টি প্রক্রিয়া। শালক সংশ্লেষ প্রক্রিয়ার উপাদান জল ও কার্বন ডাইঅক্সাইড, সূর্যালোক এবং ক্লোরোফিল। শালক সংশ্লেষ প্রক্রিয়ায় সবচেয়ে বেশি হয় লাল এবং নীল আলোতে। ক্লোরোফিল কোথায় থাকে? এটা হচ্ছে ক্লোরোপ্লাস্টের ঘানাতে। শালক সংশ্লেষে সক্ষম একটি ব্যাকটেরিয়া হচ্ছে ক্লোরোবিয়াম। শালক সংশ্লেষের অন্ধকার বিক্রিয়া কোথায় ঘটে? এটা হচ্ছে স্ট্রোমাতে। 108 নম্বরে রয়েছে সপুষ্পক উদ্ভিদের ডিম্বাশয়ের অন্তর্গত ডিম্বক কিসে পরিণত হয়? বীজে পরিণত হয়। কয়েকটি একবীজপত্রী বীজের উদাহরণ হচ্ছে গম, ভুট্টা এবং নারিকেল। কয়েকটি দ্বিবীজপত্রী বীজ হলো, বীজের উদাহরণ হলো ছোলা, কুমড়ু ইত্যাদি, মানে কুমড়ুর বীজ। বহুবীজপত্রী বীজের উদাহরণ হচ্ছে সাইকাস, পাইন ইত্যাদি। যে সমস্ত উদ্ভিদ আপনা আপনি জন্মায় তাদের বলা হয় স্বাভাবিক উদ্ভিদ। সকল প্রকার শক্তির উৎস হলো সৌরশক্তি। বায়ু শব্দের অর্থ হলো জীবন্ত প্রাণীসমূহ। তারপর হচ্ছে জিও শব্দের অর্থ হলো শিলা এবং মৃত্তিকা। শালক সংশ্লেষের জন্য কোনটি অপরিহার্য? কার্বন ডাইঅক্সাইড। খাদ্য শৃঙ্খলটা একসঙ্গে হবে, এখানে গ্যাপ আছে। খাদ্য শৃঙ্খলের কোন স্তরে জীবের সংখ্যা সবচেয়ে বেশি? এটা হচ্ছে উৎপাদক স্তরে। ব্যাকটেরিয়া হলো মৃতজীবী জীব। সবুজ উদ্ভিদ হলো আলোকজীবী জীব। তারপর হচ্ছে শালক সংশ্লেষের সময় সবুজ উদ্ভিদ সূর্যালোকের কোন কোণা শোষণ করে? এটা হচ্ছে ফোটন। তারপর হচ্ছে কোন খাদ্য শৃঙ্খলকে সাংগঠনিক একক বলা হয়? এটা হচ্ছে ট্রফিক স্তর বা পুষ্টি স্তর। ডেট্রিটাস হলো বিয়োজক, মনে রাখবেন ডেট্রিটাস কি? ডেট্রিটাস হচ্ছে বিয়োজক। সুন্দরী প্রজাতির গাছ দেখা যায় ম্যানগ্রোভ অরণ্যে। বিয়োজক শব্দটির অর্থ পচন ধরানো। বাণিজ্যিকভাবে সৌরশক্তি উৎপাদনকে বলা হয় সোলার পার্ক।
ভারতের প্রাচীনতম পরমাণু শক্তিকেন্দ্র হল ভেরি ইম্পর্টেন্ট মহারাষ্ট্রের তারাপুর। কয়লা খনি থেকে পাওয়া যায় গ্যাসটিকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, এটা হচ্ছে মিথেন। কোন সম্মেলনে সম্পদের পরিবেশভিত্তিক সংজ্ঞা দেওয়া হয় প্রথম বসুন্ধরা সম্মেলনে? ভারতে কী ধরনের অরণ্য বেশি? পাতাজরা। আমাজন অববাহিকা কোন ধরনের অরণ্য বেশি দেখা যায়? এটা হচ্ছে চিরসবুজ। সুন্দরবনের অরণ্য কী ধরনের? এটা হচ্ছে ম্যানগ্রোভ। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ সর্বদাই একমুখী। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহে 10% সূত্রের প্রবর্তক হলেন লিন্ডেম্যান। সবুজ উদ্ভিদ হল বাস্তুতন্ত্রের উৎপাদক, মানুষ হল বাস্তুতন্ত্রের সর্বোচ্চ কাদক। ইকোসিস্টেম শব্দটি ট্রান্সলে প্রথম ব্যবহার করেন 1935 খ্রিস্টাব্দে। অগভীর বাস্তুতন্ত্রের ধারণাটি দিয়েছিলেন বিজ্ঞানী আর্নেস। পারস্পরিক সহায়তার মাধ্যমে বহু সংখ্যক ভিন্ন প্রজাতির একত্রে বসবাসকে বলা হয় জীববৈচিত্র্য। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ হল একটি উন্মুক্ত প্রণালী, যে সমস্ত মৃতজীবী মৃতদেহকে বিয়োজিত করে তাদের বলা হয় ডেট্রিটাস। তারপর রয়েছে যে সমস্ত মৃতজীবী অর্ধপাচিত বস্তুকে পূর্ণরূপে বিয়োজিত করে তাদের বলা হয় ডেট্রিভোর। যে সমস্ত প্রাণী সমস্ত কিছুকেই খাদ্য হিসেবে গ্রহণ করে তাদের বলা হয় সর্বভোগ প্রাণী। তারপর দেখুন বাস্তুতন্ত্রে বিভিন্ন প্রজাতির পর্যায়ক্রমিক অভিযোজনকে বলা হয় ক্লাইম্যাক্স। কোন ধরনের বাস্তুতন্ত্রের জীববর পিরামিড উল্টানো হতে পারে পুকুরের? কোন ধরনের খাদ্য শৃঙ্খলের সংখ্যা পিরামিড উল্টানো প্রকৃতির হয়? এটা হচ্ছে পরজীবীর। তৈগা কোন ধরনের অরণ্যের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে সরলবর্গীয় ধরনের। তারপর হচ্ছে ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ সাধারণত কোন মৃত্তিকায় জন্মায়? এটা হচ্ছে লবণাক্ত মৃত্তিকায়। ভারতের অব্র উৎপাদনের জন্য বিখ্যাত অঞ্চলটি হল কুর্ডামা। উদ্যান কৃষিতে সারা বছর পাওয়া যায় এমন ফুলের চাষকে বলা হয় এটা হচ্ছে ফ্লোরিওকালচার। উদ্যান কৃষিতে সারা বছর পাওয়া যায় এমন ফলের চাষকে বলা হয় পুমাম কালচার। তারপর দেখুন উদ্যান কৃষিতে সারা বছর পাওয়া যায় এমন সমস্ত সবজির চাষকে বলা হয় এটা হচ্ছে ওলেরিকালচার। DDT এর আবিষ্কার করেন এটা হচ্ছে পল মিলার। একটি অবিষাক্ত সার হলো বার্মি কম্পোস্ট। একই জৈব গোষ্ঠীর মধ্যে প্রজাতিগত বৈচিত্র্যকে বলা হয় আলফা বৈচিত্র্য। ভিন্ন জৈব গোষ্ঠীর মধ্যে প্রজাতিগত বৈচিত্র্যকে বলা হয় বিটা বৈচিত্র্য। পরিবেশের উপাদানগুলির মধ্যে ভারসাম্য বজায় রেখে গড়ে তোলার পর্যটন শিল্পকে বলা হয় ইকোট্যুরিজম। ভারতের প্রথম জাতীয় উদ্যান হল করবেট জাতীয় উদ্যান, মনে রাখবেন করবেট জাতীয় উদ্যান। ভারতের প্রথম বায়োস্পিয়ার রিজার্ভ অঞ্চল হিসেবে চিহ্নিত করা হয় নীলগিরিকে। ভারতের সর্ববৃহৎ ম্যানগ্রোভ অরণ্যটি অবস্থিত পশ্চিমবঙ্গের সুন্দরবনে। প্রকৃতির বৃক্ষ হল জলাভূমি। জৈব বৈচিত্র্য শব্দটি জনপ্রিয়তা পায় বসুন্ধরা সম্মেলনে। রেড ডাটা বুক প্রথম প্রকাশিত হয় 1963 খ্রিস্টাব্দে। ভারতের রেন ফরেস্ট দেখা যায় আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। নাচুনে হরিণ দেখা যায় মণিপুরে। তারপর হচ্ছে মেগা ডাইভার্সিটি দেশ বলা হয় ভারতবর্ষকে। ভারতের সম্পূর্ণ বিলুপ্ত একটি প্রাণী হচ্ছে এশিয়াটিক চিতা। বাস্তুতন্ত্রের সকল উৎপাদক হলো সবুজি। তারপর অধিকাংশ ক্ষেত্রে বিয়োজক হলো মৃতজীবী। প্রবাহমান জলের বাস্তুতন্ত্রকে বলা হয় লেটিক, আর স্থির জলের বাস্তুতন্ত্রকে বলা হয় লেন্টিক। পরিবেশের জীবজাত ও অজীবজাত উপাদানগুলির মধ্যে পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে গড়ে ওঠা বাস্তুতান্ত্রিক এককে বলে বায়ুম। জলের উপরিতলের ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র জীবদের বলা হয় প্ল্যাঙ্কটন। পুষ্টিস্তর অনুযায়ী কোন বাস্তুতন্ত্রের উপস্থিত জীবের সংখ্যাকে পরস্পর সাজালে যে চিত্র পাওয়া যায় তাকে বলা হয় সংখ্যার পিরামিড। মাইক্রো কনজিউমার শব্দের অর্থ ক্ষুদ্র আকৃতির, আর ম্যাক্রো হচ্ছে বৃহৎ আকৃতির। মাইক্রো মানে ছোট, মনে রাখবেন মাইক্রো মানে ছোট। আমরা যখন ইকোনমিক্স অনার্স করতাম আমাদের কাছে ছিল মাইক্রো ইকোনমিক্স এবং ম্যাক্রো ইকোনমিক্স। তো মাইক্রো মানে ছোট আর ম্যাক্রো মানে বড়, ঠিক আছে? ম্যাক্রো মানে বড়। তো মাইক্রো ইকোনমিক্সের মধ্যে ইন্ডিভিজুয়ালের যে অর্থনীতির ব্যবস্থা এটা দেখানো হতো। ম্যাক্রোতে সারা দেশের সারা রাজ্যের মানে একটা সামগ্রিকভাবে দেখানো হতো। তো তখন থেকে মাইক্রো এবং ম্যাক্রোটা আমার ক্লিয়ার ছিল। মাইক্রো মানে ছোট, ম্যাক্রো মানে হচ্ছে বড়, ঠিক আছে? তারপর দেখুন
বাস্তুতন্ত্রের তিনটি প্রধান জীব সজীব উপাদান হল উৎপাদক, খাদক এবং বিয়োজক। ম্যানগ্রোভ দেখা যায় উপকূল অঞ্চলে। জলের উপরিতলে ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীদের বলা হয় জুভল্যাংটন। ট্রান্সলে ইকোলজির ধারণা প্রদান করেন 1935 খ্রিস্টাব্দে। গ্রিন বেঞ্চ হল পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের বিভাগ। ভেরি ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু আসে, হ্যাঁ, পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের বিভাগ। বাস্তুতন্ত্রের গ্যাসীয় জৈব ভূরাসায়নিক চক্র, নাইট্রোজেন চক্র, কার্বন চক্র এবং সালফার চক্র। প্রাকৃতিক বাস্তুতন্ত্রের উদাহরণ হল পুকুরের বাস্তুতন্ত্র, বনভূমির বাস্তুতন্ত্র, তৃণভূমির বাস্তুতন্ত্র। অরিজিন অব স্পিসিস গ্রন্থটি লিখেছিলেন স্যার চার্লস ডারউইন, যিনি বলেছিলেন যজ্ঞতমের উদ্বোধন। আমার এই যে ডারউইনের মতবাদটা আমার খুব মানে একদম একটা প্রিয় একটা মতবাদ, যজ্ঞতমের উদ্বোধন। তারপর দেখুন সুন্দরবনের উদ্ভিদ ম্যানগ্রোভ প্রকৃতির। উদ্ভিদের মাইক্রো পরিবেশক হচ্ছে পটাশিয়াম। সমুদ্র অঞ্চল 200 মিটার পর্যন্ত সূর্যালোক পৌঁছায়। এই অঞ্চলটিকে বলা হয় ফুটিক অঞ্চল। কিসের বাইরে গেলে ইকোসিস্টেমের মৃত্যু হয়? সৌরশক্তি প্রবাহের বাইরে এলে। তারপর আমাদের কাছে রয়েছে অনেক প্রশ্ন। ব্যাঘ্র সংরক্ষণের প্রয়োজনীয়তা হলো প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখা এবং নানন্দিন সৌন্দর্য বজায় রাখা। কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন বৃহৎ বনভূমিকে বলা হয় জাতীয় পার্ক। কোন জল উদ্ভিদ ব্যবহার করতে পারে না? এটা হচ্ছে কৌশিক জল। তো যারা যারা ট্যাট ওয়ান পরীক্ষার নোট নিতে চান আপনারা ফোন করবেন 8794928503। নাম্বারটা এখানে লিখিয়ে দিচ্ছি 8794928503, নয়তোবা 6009, ঠিক আছে, লিখে দিচ্ছি 6009186104, ঠিক আছে, এই নম্বরে কল করে বিস্তারিতভাবে জানতে পারেন। ভূপৃষ্ঠের উপর পতিত জল মৃত্তিকার অনেক গভীরে চলে যায়, এটা হচ্ছে অভিকর্ষ বলের টানে। তারপর হচ্ছে ভৌমজলের উপর পতিত জল মৃত্তিকার অনেক গভীরে গিয়ে জমা হলে তাকে বলা হয় মহাকর্ষীয় জল। নলকূপের সাহায্যে কোন ধরনের জল উত্তোলন করা হয়? এটা হচ্ছে ভৌমজল। তো এই ছিল আমাদের উদ্ভিদ প্রাণী যে পার্ট ওয়ান, আর এটা হচ্ছে পার্ট টু নিয়ে বিস্তারিত আলোচনা। তো উদ্ভিদ প্রাণী নিয়ে আলোচনা হয়ে গেল, তো নেক্সট ক্লাসে আমরা ফুড মানে খাদ্য নিয়ে আলোচনা করব, বিস্তারিত আলোচনা করব। সাথে থাকবেন, পাশে থাকবেন। সো পরিশেষে বলতে পারি, স্টে উইথ আরডিএন স্টাডি অ্যান্ড গেট সাকসেস।